নমস্কার, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আবার একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব কম উপকরণে তৈরি করব কাঁকরোলের একটা দুর্দান্ত রেসিপি, যেটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই দারুণ লাগে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়, আর বানানো কিন্তু খুব কম সময়েই তৈরি হয়ে যায়। এই কাঁকরোলের রেসিপিটি আমি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে প্রায় আমি 400 গ্রাম পরিমাণে কাঁকরোল নিয়েছি, আর কাঁকরোলের খোসা ছাড়িয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলাও না। এখানে মাঝারি মাপের 2টো আলু সরু সরু করে কেটে নিয়েছি। মাত্র এই 2টো আলু দিয়ে আমি দুর্দান্ত এই কাঁকরোলের রেসিপিটি তৈরি করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আলুটাকে আমি ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। সামান্য নুন আর হলুদ দিয়ে লাল লাল করে আলুটাকে ভেজে নিতে হবে। ব্যাস, আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এই রান্নাটা তোমরা যদি চাও সর্ষের তেলেও করে নিতে পারো। এটা একটা নিরামিষ রান্না, খুবই ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম কেটে রাখা কাঁকরোল। এখানে 5টা থেকে 6টা কাঁকরোল রয়েছে, আমি ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এর মধ্যে কাঁকরোলটা যখন ভাজবো সামান্য নুন আর হলুদ দিয়ে কাঁকরোলটাকে ভাজবো। অনেকেই তোমরা যদি চাও এই কাঁকরোলগুলোকে কিন্তু আলাদা করে ভেজে নিয়ে তবে রান্নাটা করে নিতে পারো, কিন্তু আমি যেহেতু চটপট তৈরি করছি তাই আমি একসঙ্গে কাঁকরোলটাকে ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু ভালো হয়। এবার পরের মাঝখানে আমি আদা একটু বাটা দিয়ে দিলাম। তেলে একটু আদা বাটাটাকে একটু ভেজে ভেজে নিচ্ছি এই কাঁকরোলের সঙ্গে। যেহেতু নিরামিষ রান্না, আদা বাটাটা অবশ্যই দেবে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এভাবে তোমরা আবার কাঁকরোল তৈরি করো, একঘেয়েমে কাঁকরোলের তরকারি না খেয়ে এভাবেও কিন্তু দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে জিরে, ধনে আর লঙ্কা বাটা। জিরে বাটা 1 চামচ, আর হাফ চামচ ধনে বাটা আর লঙ্কা বাটা। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কাঁকরোলের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরকম কিন্তু অনেকেই তোমরা বলতে পারো এটা ঝাল ঝাল কাঁকরোলের একটা রেসিপি। এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় গরম গরম ভাতের সাথে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলেই দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দেব। 6 থেকে 7 মিনিট আমি এই ঢাকা দিয়ে ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে। ততক্ষণে কাঁকরোল আলু প্রায় কিন্তু সেদ্ধ হয়ে যাবে 80%। তখন ঢাকাটা তুলে নিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেখব প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে আবারও আমি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। 3-4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলে কিন্তু পুরোপুরি সুসেদ্ধ হয়ে যাবে, আর রান্নাটাও কিন্তু একদম পারফেক্ট ভাবে তৈরি হবে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে খেতে। তোমরা একবার এভাবে বানিয়ে দেখতে পারো। ঠান্ডা হয়ে গেলে ঠিক এরকমটাই হয়েছে এই রান্নাটা। আর যদি রেসিপিটি তোমাদের ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকতে পারো। তবে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। নমস্কার, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে।